এটা এমন একটি গ্যাজেট যেটির মাধ্যমে কিন্তু আপনার সন্তান যখন আপনার পেটের ভেতর থাকবে আপনি কিন্তু তাকে ফিল করতে পারবেন। এই গ্যাজেটটির মাধ্যমে কিন্তু আপনি আপনার সন্তানের হার্টবিট শুনতে পারবেন এবং তার হার্টবিট এখানে দেখতেও পারবেন। এর সাথে কিন্তু পাবেন আপনারা একটি আল্ট্রাসাউন্ড জেল। এই আল্ট্রাসাউন্ড জেলটি আপনারা পেটের মধ্যে লাগিয়ে এই প্রোডাক্টটার এই সাইডটা দিয়ে যখন এভাবে ঘষা দিবেন আপনারা কিন্তু আপনার বাচ্চার হার্টবিটটা শুনতে পারবেন এবং এখানে কিন্তু হার্টবিটটা আপনারা দেখতে পারবেন। এই প্রোডাক্টটা কিন্তু অনেক সুইটেবল একটা প্রোডাক্ট তাদের জন্য যারা নতুন বাবা মা হচ্ছেন এবং যাদের বাচ্চা পেটে আছে এখনো পৃথিবীতে আসে নাই, তাদের হার্টবিট কিন্তু আপনারা ইজিলি শুনতে পারবেন।